এই হচ্ছে বিদেশি ফুলের নমুনা। এটা কি ফয়সাল নার্সারি থেকে কিনছিলাম। বলছিল এরকম এগোদের গোলাপ ফুল গাছগুলো অনেক টাকা দাম। এই যে দেখেন ফাঙ্গাস পড়ে গেছে, 700 টাকারও গোলাপ আছে। এত কষ্ট করে আনলাম যে একটা দেখলাম যে এরকমই হয়েছে সেম। পরে দিয়ে আমি ভাবলাম যে আরেকটা হলে ঠিক হয়ে যাবে মনে হয়। এখন দেখি কি সেম এই যে এরকম হয়েছে। দেখেন এই যে এটা গোলাপ গাছ মনে হয় ফার্স্ট আমি এরকম দেখলাম এরকম হয়। তাও আবার প্রচুর দাম নেয় ওরা। এটা হচ্ছে আপনার 60 ফিটের মাথায় যে ইয়াটা আছে ফয়সাল নার্সারি, এর থেকে কেনা হয়েছে এটা। দেখবেন ওদের গোলাপগুলো দেখবেন যে অনেক সুন্দর, কিন্তু বাসা নিয়ে দেখবেন যে এমন অবস্থা। দেখেন এই যে কীরকম অবস্থা হয়েছে, আর পুরোটার ভিতরে যে ফাঙ্গাস পড়ে গেছে। এর জন্য মানে আমার অন্য গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যেতেছে, যেটা আমার মনে হয় আর কি। দেখছেন, এই দেখেন আমি মনে হয় এরকম ঠকা জীবন হতে কিনে। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়ে গেছে। ভাবছি যে ওটা উঠায় মানে ফালাইয়া দিব, এর জন্য এখনই করতেছে। আর আমি এত ফকির আমার একটা স্ট্যান্ড কিনবো যে সেটা টাকাও নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আমি সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম, জানি না কতটুকু করতে পারবো। তো এখন এটারও ফালাই দিব। একটু মোবাইলটা ধরবা? মোবাইলটা দাও, ধরো, নাহলে আমার ভাঙা স্ট্যান্ডটা দাও। শুনছ? শুনে নাই, ও কানে কম শুনে। এক হাত দিয়া করা যায় এরকম কইরা। কাটছি অবশেষে। কি অবস্থা বুঝছেন, একদম মানে মনটা আমার বিষণ্ণ হয়ে গেছে, একদম ভেঙে গেছে। এত কষ্ট করে গাছ চাই না, কত কষ্ট করে গাছটা নিয়ে আসছে, আর এই অবস্থা। ফালাই দিতে হবে, অন্য গাছ বাঁচাইতে হলে এটা ফালাই দিতে হবে। এটা লাঠিটা থাক, পরে গাছ যদি লাগাই পরে। এই অবস্থা। অন্য গাছগুলোর আমার খাবার দিয়ে দিছি সকালবেলায়, খাবার, তারপর পানি দিয়ে দিছি, উপরে এটা দিয়ে দিছি, আর নিচে হচ্ছে এটা দিছি। আর সবগুলো হচ্ছে এলোমেলো হয়ে গেছে। আপনাদের তো অনেকদিন ধরে আমার পাখিগুলো দেখাই না। এই যে আর দুইটা যেটা ছিল ওগুলো আমি সেল করে দিছি। ওগুলো হচ্ছে দুইটা আমি মুটকি সব সহকারে আমি 1250 টাকা সেল করছি। আর হচ্ছে এই যে বুঝতে পারছেন, সেল করলেও কি লাভ নাই। ওটা আমাদের বাসার 4জন সদস্য, 4জন মানে সবথেকে ফারিয়ার আব্বু বেশি টাকা নিছে, কিন্তু ফারিয়ার আব্বুর তেমন লাভ হয় নাই। আমাদের ঘুরাইছিল ওদিনকার, সেটা আমরা মানে গ্যাসটা ভরে দিয়েছিলাম এইটার জন্য। আর সব টাকা শেষ, সবাই 100-200 করে নিয়ে সব টাকা শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন। এই টুনটু নিজেই জ্বালায় আমার, বলার মতো না। হ্যাঁ, এই দেখেন একদম সেম ওর ইয়াগুলোর মতো করে ও। এই যে এটা যেটা কয়দিন আগে দেখলেন না আপনারা বাচ্চা পাখিটা, এই বাচ্চা পাখিটাই সেটাই। মাশাআল্লাহ, এটা বড় হয়ে গেছে। আরেকটা আছে, এটা বড় হইতে অনেক টাইম নিতেছে। এটা কই আজকে কাপড়ের ভিতরে শুয়ে আছে নাকি পেঁচাই গেছে, আল্লাহ জানে। ছাড় দেখি, মা ওরে ওরে কই? এই শুনছ, পাখিটা তো নাই, তাড়াতাড়ি আসো। আসতেছে না কেন? রে আমার মাথা খারাপ হয়ে গেছে। এটা তো নিচে, আসলে পুরো মাথা খারাপ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এটা উপরে, আমি তো ভয় পেয়ে গেছি। আমি কি পাখির বাচ্চাটা নাই কেন? পরে দেখি নিচের মুটকিতে এই জায়গার মধ্যে আছে।
মনে করছি বেঁচে হয়ে গেছে বুঝি। এই দুটা আসছে ভোর থেকে মানে ভয় পায় অনেক। এই দুটা এক খাঁচা এক মধ্যে আসছে, এটা ওরকম মতো হয় না। আমি দুটো দেখ কি আরাম করতেছে দেখেন, এই যে দেখাই কত আরাম, কি আরাম করতেছে দেখেন। এই যে আদর করে দিতেছে, মাথা চুলকায় দিতেছে। এই যে মশারিটা দিয়ে দিই। এক হাতে আসলে ভিডিও করা আর করা অনেক কষ্ট। আমি খাবার দিচ্ছি তো তোমাদের। এদের হচ্ছে এখন ফালাইয়া দেবো, আর হচ্ছে বারান্দাটা পরিষ্কার করতে হবে, অনেক ময়লা হয়ে গেছে। আর টপ টপ কিনবো না, এক বারান্দার ভিতরে রাখা যায় না। হইছে গাছগুলা হবে মনে হয়, এটা আমি দিতে হবে মনে হয়। এটা হয় নাই, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয় নাই, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, আর পুরো হয়েছে মানে সবগুলোই হয়েছে। এটা হয় নাই, ওরে এটা তো হয়েছিল, যে শিকড় আছে এটা তো হয়েছিল, এটা শুধু একটা গাছ হয় না। ৳200 যে এগুলো আছে না আপনার, ওই যে সবগুলা এটা হলে এটা হলে এটা হয়েছে। এটা হয়েছে। আপনারা দেখতে পাবেন যে পাখির কিচিমিচি কারে বলে, এটা হয় নাই, এটা হয় নাই, এটাও হয় নাই, এই কয়টা হয় নাই, আর এগুলো হয়েছে। খোলা রেখে মানে যদি হয় আর কি। আর এই কটা হচ্ছে হয় না, এই কটা